গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তাই সকালবেলা মর্নিং ওয়াকিং থেকেই চালু করেছি। আমি আবার সকালবেলা একটু ওয়াকিং না গেলে আমার আবার ভালো লাগে না। তাই সকালবেলা হাঁটতে গেলাম, হাঁটতে পরে তাই একটু আমার শরীরটাও একটু ভালো লাগে। তারপরে যা হোক হেঁটে চলে এসেছি ঘরে। ঘরে আসার পরে একটু আরাম করলাম, একটু বসছি। বসে তারপরে চলে গেছি রান্নাঘরে। তারপরে রান্নাঘরে গেলাম, রান্নাঘরে যেয়ে নাস্তা বানালাম বাচ্চাদের জন্য। বাচ্চারাও ছিল না ঘরে, তাই নাস্তার ক্লিপটা তো তোমাদের আমি দেখাতে পারলাম না, কেন কি এরা বাচ্চারা ঘরে থাকে না। একজন চলে যায় জিমে, একজন চলে যায় ব্যাডমিন্টন খেলতে, তাই আর ক্যামেরা ধরার আর লোক থাকে না। তারপরে নাস্তা বানালাম। তারপরে ওরা ঘরে আসছে, আসার পরে তারপরে ওদেরকে নাস্তা দিয়েছি। দেওয়ার পরে আমিও একটু চা করছি, চা করে একটুখানি চা খেয়েছি। খাওয়ার পরে তারপরে আমি চান করতে চলে গেছি। চান টান করে তারপরে এই রান্নার জন্য ভাবছি কি রান্না করব। তারপরে ঘরে ছিল উচ্ছে ছিল, শাক ছিল। তারপরে এই উচ্ছে আলু নিলাম কেটে, আর শাক কেটে নিলাম। উচ্ছে আলু মাখা মাখা করে করেছি, আর ডাল করেছি, আর একটু শাক ভেজেছি। বাস এটাই করেছি আজকে। বন্ধুরা ফাইনালি রান্নাটা হয়ে গেল। দেখো উচ্ছেটা মাখা মাখা করে করেছি, আর ডাল করেছি, আর শাক করেছি একটু। তারপরে আমার রান্না হয়ে গেছে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এই টি টেবিলটাও একটু নোংরা হয়েছিল, টি টেবিলটাও একটু পুছে দিয়েছি সঙ্গে। তা আজকে আর আমি পুজো করলাম না। তো ছোটো ছেলেটাকে বলেছি পরে, তো ও বলছে ঠিক আছে মা আমি করে দেবো ওখানে পুজো। তো ও আবার পূজা করতে চলে গেছে। তারপরে আমি আবার এই মেশিনে একটু জামা কাপড় রেখেছি। তাই পিছনে, এটা কিন্তু আমাদের বালকনি পিছনে। এটা আমি কোয়ার্টারে থাকি, তো কোয়ার্টারে আমি একদম নিচে থাকি, গ্রাউন্ড ফ্লোরে থাকি একদম। তো বন্ধুরা জামা কাপড় দিয়েছিলাম মেশিনে ধোয়ার জন্য, তো মেশিন ঘুরছে, জামা কাপড় হচ্ছে ধোয়া। তারপরে বাচ্চাদের জন্য খাবার দাবার বের করলাম, ওরা আবার খেলো, আমিও খেলাম কটা। খাওয়ার পরে তারপরে একটু শুয়েছিলাম আমি। শোয়ার পরে ছেলের ফোন অর্ডার করেছিল, ফোন আসছে। তারপরে এত খুশি, ও এসে জোরে জোরে ডাকছে মা দেখো মোবাইল এসে গেছে আমার। তারপরে দেখো বন্ধু মোবাইল এসে গেছে না, আমাকে বলছে মা তোমার হাত দিয়ে ওপেন করো মোবাইলটা। তারপরে এই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি কোম্পানির মোবাইল এটা। তা ভালোই ছিল মোবাইলটা, মোটো কোম্পানি না মনু? মোটো কোম্পানির মোবাইল। আমিও ভালো করে জানি না কী কোম্পানি, ওরাই অর্ডার করেছে, ওরাই জানে কি। তারপরে আমি আবার ওপেন করে দিলাম ওদেরকে। মোটোরোলা ফোন নাকি বলছে ওরা। এটা গেছে মাসেই নাকি রিলিজ হয়েছে ফোনটা। তা ভালোই আছে ফোনটা, ফিউচার উচার ভালোই লাগছে দেখে। ফটো টটো ভালোই আসছে, ফটো ক্যামেরাও ভালো আছে মোবাইলের। যা হোক মোবাইলের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, হট পিঙ্ক কালার। তা যা হোক বন্ধুরা, তারপরে বিকেলবেলা আবার আমি একটু চা খেয়ে আবার একটু বেরোইছি আমি হাঁটতে। আমার আবার না হাঁটলে পরে সকাল বিকেল একটু হাঁটার অভ্যেস আমার। হাঁটতে গেলে একটু ভালো লাগে আমার। তাই বিকেলবেলা দেখো এই বিকালের ভিউটা কত সুন্দর লাগতেছে আমাদের এই ঘরের সামনে। এটা বেশি দূরে না, এটা হচ্ছে গিয়ে স্কেটিং গ্রাউন্ড, বাচ্চাদের জন্য স্কেটিং গ্রাউন্ড কলোনিতেই আছে আমাদের ঘরের সামনে, বেশি দূরে নয়। এটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড, অনেক বড় গ্রাউন্ডটা। এইখানেই আসি আমি হাঁটার জন্য। আমি কি সবাই কলোনির লোকেরা সবাই এইখানেই হাঁটে। তা আজকে তো অত লোক দেখা যাচ্ছে না, আজকে কেউ আসেনি নাকি কে জানে, আমি সবার আগে চলে এসেছি মনে হয় লাগছে। তা যা হোক বন্ধুরা, তারপরে এই রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে আবার একটু বেরিয়েছি আমরা দুই মা বেটা। আমার ঘরের সামনে কি সুন্দর ঘাস আছে, ঘাসের উপরে হাঁটছি, ওশ করে রয়েছে পার তলাতে, এত ঠান্ডা ঠান্ডা লাগছে। এই বিশাখাপট্টনামে বৃষ্টি হলেও কোনো সময় ঠান্ডা হয় না, এটা অনেক গরম জায়গা, এখানে ওয়েদারটা একদম গরম থাকে সব সময়। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এইখানেই শেষ করছি। ভালো হলেও বলবে, খারাপ হলেও নিশ্চয়ই বলবে কমেন্ট করে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।